হ্যালো ফ্রেন্ডস, আরেক নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম সামনে একটি বাস্কেট। খালি বাস্কেটটিতে কিছু কালারফুল টয় ভেহিকেলস কালেক্ট করব। তো ও বন্ধুরা, সামনে একটি সুন্দর কালারফুল টয় ভেহিকেলস পেয়ে গেলাম। এটি একটি পিসি পুলিশ কার, অসাধারণ, অসম ফোর হুইলার্সের পিসি পুলিশ কার, খুবই সুন্দর ডিজাইনের, অসাধারণ। বন্ধুরা, এটি বাস্কেটে রেখে দিই, সামনে আগাই। ওয়াও বন্ধুরা, এটি মোটর বাইক, রেসিং মোটর বাইক, রেড, হোয়াইট এবং ব্লু কালার মিলে একটি অসাধারণ কালার কম্বিনেশন, খুবই সুন্দর। চিপ প্লাস্টিকের এক্সেল হোন্ডা, অসাধারণ বন্ধুরা। ফোর হুইলার্সের খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটু আমরা বাস্কেটে কালেক্ট করে নিয়ে যাই সামনের দিকে। তো বন্ধুরা, গাছের গোড়ে দুটি টয় ভেহিকেলস, ওয়াও, এটি ওয়াও কার, অসাধারণ লেমন কালারের, অসাধারণ কারটি ফোর হুইলার্সের, অসাধারণ চিপ প্লাস্টিকের। ওয়াও, আরেকটি অ্যাম্বুলেন্স, হোয়াইট, রেড, ব্ল্যাক কালার কম্বিনেশনে একটা অ্যাম্বুলেন্স, ইমার্জেন্সি টয় ভেহিকলস, খুবই সুন্দর ফোর হুইলার্সের। বন্ধুরা, এটি মেট্রোরের একটি অ্যাম্বুলেন্স, খুবই সুন্দর, এটাও রেখে দিলাম। বন্ধুরা, সামনে আগায় আই, গাছের বড়, ওয়াও, সাকিব কাভার ভ্যান, এটি কাভার ভ্যান বা কন্টেনার ট্রাক, তোমরা যেটাই বলো, চিপ প্লাস্টিকের সিক্স হুইলার্সের, ব্ল্যাক, ম্যানি কালারফুল অ্যান্ড কাভার ভ্যান কন্টেনার ট্রাক, অসাধারণ একটি কন্টেনার ট্রাকটি, সুন্দর চালাতো, অসাধারণ। বন্ধুরা, এটিও বাস্কেটে রেখে দিই, সামনে দেখা যাক কি আমাদের জন্য অপেক্ষা করতেছে। ও ওয়াও, আরও একটি বিগ সাইজের কন্টেনার ট্রাক, গ্রিন কালারের, এইট হুইলার্সের, অসাধারণ চিপ প্লাস্টিকের, বিনটেন স্টিকার দিয়ে, অসাধারণ, খুবই সুন্দর লাগছে, দেখার মতন, চাকাটি খুবই সুন্দর। এবং নেট চালাই, দেখি। এটিও বাস্কেটে রেখে দিলাম। আমরা এখন সামনের দিকে লক্ষ্য করে আগাতে থাকবো। হু, এটি পুলিশ কার, দেখার মতন সুন্দর একটি রিয়েলিস্টিক পুলিশ কার, অসাধারণ, হোয়াইট, ব্লু, থ্রি হুইলার্সের, এক কথায় অসম বন্ধুরা। তো চলো, আরেকটি লাক্সারি কার, অরেঞ্জ ব্ল্যাক কালার কম্বিনেশনে, হার্ড প্লাস্টিকের, অসাধারণ একটি লাক্সারি বাইক কার, ফোর হুইলার্সের, হুইলগুলো খুবই সুন্দর। তো বন্ধুরা, এটা রেখে সামনে এগোতে থাকি, এগিয়ে যাই। বন্ধুরা, সামনে একটি টয় ভেহিকলস দেখতে পাচ্ছি। ও, ল্যান্ড করছে বন্ধুরা, দেখো, মনে হচ্ছে গাছের উপরে ল্যান্ড করছে হেলিকপ্টার। এটি পুলিশ হেলিকপ্টার, ব্লু এবং হোয়াইট কালার কম্বিনেশনে একটি রিয়েলিস্টিক পুলিশ হেলিকপ্টার, অসাধারণ, খুব সুন্দর, দেখার মতন বন্ধুরা, এক কথায় অসাধারণ, চমৎকার একটি হেলিকপ্টার। তো বন্ধুরা, এটিও বাস্কেটে নিয়ে নিই, চলো। হু হু, সামনে ডবল টেকার বাস, খুবই সুন্দর, ব্লু কালারের ডবল টেকার বাস, মেটালের, অসাধারণ মেটালের, ফোর হুইলার্সের, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো বন্ধুর লাইট চলতেছে, অসাধারণ, অসম। আরেকটি টয় ভেহিকেলস, এটি পিকআপ কার, অসাধারণ পিকআপ কারটি, ইয়েলো কালারের, ফোর হুইলার্সের, চিপ প্লাস্টিকের, চিপ প্লাস্টিক হলো দেখতে অসাধারণ,
খুবই সুন্দর দেখতে। ও সামনে এগোতে থাকি, আর একটু অরেঞ্জ কালারের, ও খুবই সুন্দর রকিং কার। ওয়াও, ফিগার ইজ রকিং কার, দেখার মতন। ও লাইটিং অসাধারণ। ও ফিস ফার্স্ট, ওয়াও অসাধারণ রকিং, রকিং স্টাইলে মাইন্ডের। বন্ধুরা এগুলো খুবই জোস একটি টয় ভেহিকলস, 4 হুইলার্সের রকিং কার, অসাধারণ এক কথা, অসম। তো বন্ধুরা চলো সামনে আরেকটি টয় ভেহিকলস দেখতে পাচ্ছি। এটি কিন্তু F1 রেসিং কার, খুবই সুন্দর, হোয়াইট, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে একটি লুক দিচ্ছে। রিয়েলিস্টিক টয় ভেহিকলস, খুবই সুন্দর দেখার মতন বন্ধুরা। বিগ সাইজের। এটি ফায়ার রেস্কিউ ট্রাক, গ্রিন অ্যান্ড ইয়েলো কালারের 6 হুইলার্সের একটি ইমার্জেন্সি টয় ভেহিকলস, সেফ প্লাস্টিকের, খুবই সুন্দর এবং অবশ্যই একটি ইমার্জেন্সি টয় ভেহিকলস। এটিও রেখে দিই বন্ধুরা সামনের দিকে। ও দুটি টয় ভেহিকলস দেখতে পাচ্ছি। ও একটি মিক্সার ট্রাক, হার্ড প্লাস্টিকের, খুবই সুন্দর দেখার মতন, ইয়েলো এবং গ্রিন কালার কম্বিনেশনে খুবই সুন্দর টয়টি, 4 হুইলার্সের বন্ধুরা, সো বিউটিফুল। অ্যান্ড আরেকটি পার্পল কালারের রেসিং কার, 4 হুইলার্সের পার্পল কালারের রেসিং কার, অসাধারণ চিপ প্লাস্টিকের। তো বন্ধুরা আরও সামনে এগোই। বন্ধুরা সিটি ক্লিনার ট্রাক, খুবই সুন্দর, রিয়েলিস্টিক ওয়েট, হেভি ওয়েটের ট্রাকটি, খুবই সুন্দর। বাস্কেটটি অসাধারণ, খুবই সুন্দর গ্রিন কালারের, 6 হুইলার্সের অসাধারণ। এটি রেখে দিই বিগ সাইজ। আরেকটি বাস, ওয়াও, স্কাই ব্লু কালারের ডবল টেকার বাস, 4 হুইলার্সের, ডিজাইন ফর লন্ডনস, খুবই সুন্দর। এটিও মিটারের, ওয়াও 86, খুবই সুন্দর, বিউটিফুল। এটি রেখে দিলাম আর সামনে এগোতে থাকি। এটি কিন্তু ট্রেনটি ইয়েলো কালারের, হাই পাওয়ারি ট্রেন, খুবই ট্রাক অসাধারণ এক কথায়। তো বন্ধুরা এটিও রেখে দিলাম। এখানে তিনটি টয় ভেহিকলস। প্রথমটি রেসিং কার, ইয়েলো কালারের রেসিং কার, 4 হুইলার্সের, চিপ প্লাস্টিকের, ব্লু হোয়াইট কালারের 4 হুইলার্সের, চিপ প্লাস্টিকের এই ট্রাকটি, খুবই সুন্দর। তো বন্ধুরা আরও একটি শেষ টয় ভেহিকলস, গ্রিন কালারের রেসিং কার, অসাধারণ। তো বন্ধুরা বেশি বেশি আনন্দ পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।